আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে ওয়েলকাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মুচমুচে একটি ফিশ ফ্রাই রেসিপি। বিকেলে চায়ের সাথে কিন্তু আপনারা এই ফিশ ফ্রাইটা মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই রেডি করে নিতে পারবেন। আর বানাতেও কিন্তু উপকরণ খুবই কম লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটি বানানো যায়। প্রথমে আমি এখানে 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, শুকনো কারি পাতা দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ। কারি পাতাটা হাতের কাছে না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি একটু সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ছোট মাছ নিয়েছি। লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম। এবার আমি সবকিছু একত্রে মাখিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো ছোট মাছ নিতে পারেন, তবে চেষ্টা করবেন মাছের কাঁটাটা যাতে একটু কম থাকে। এবার আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। প্রথমে আমি মাছটাকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটু গড়িয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। ডিমটাকে কিন্তু অবশ্যই একটু লবণ দিয়ে ফেটিয়ে নিতে হবে। সবশেষে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এই ফিশ ফ্রাইটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজাদার হয়ে থাকে। তো আমার সবগুলো মাছ এখানে কোট করা হয়ে গেছে, আমি এবার ভেজে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি এখানে একে একে করে মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠ এরকম ভাজা হয়ে গেলে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হলে আমি এবার নামিয়ে পরিবেশন করে নিব। চেষ্টা করেছি খুব সহজভাবে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার এবং সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।